আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাসনা হোসেন আঁখি, ফার্টিলিটি কনসালটেন্ট ও গাইনোকোলজিস্ট। কাজ করছি BIHS জেনারেল হসপিটাল, মিরপুর 1, দারুস সালামে। এছাড়াও ফার্টিলিটি কনসালটেন্ট হিসেবে কাজ করছি হারভেস্ট ইনফার্টিলিটি কেয়ার, মিরপুর 12-তে। অকাল গর্ভপাতের কারণ আমাদের কাছে অনেক মায়েরা আসে, মিসক্যারেজ হয়ে যাচ্ছে, 2 মাস 3 মাসে হচ্ছে বাচ্চা পড়ে যাচ্ছে। তো মাতৃত্বের স্বপ্নটা তো আসলে মেয়েদের কাছে একটা মানে ভেস্তে প্রবেশ করার মতো। সব মারাই চায় মাতৃত্বের মধুর স্বাদটা গ্রহণ করতে, মা হতে। তো যখন মা হতে গিয়ে এইসব বাধা বিপত্তি আসে, মেন্টালি তারা অনেক ডিপ্রেসড হয়ে পড়ে, তাদের মন ভেঙে যায়, তারা কারণগুলো জানতে চায় কেন তাদের এরকম হচ্ছে, তাদের পরিবারও উদ্বিগ্ন হয়ে যায়। তো কারণগুলো যদি আমরা প্রথমে একটু বলি, তাহলে প্রথম কারণে হচ্ছে জন্মগত ত্রুটি বা জিনগত সমস্যা বা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি। দেখা যায় যে বাচ্চাটা অ্যাবর্ট হচ্ছে, সেটা কোনো না কোনো কারণে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি অথবা জন্মগত ত্রুটি বা জিনগত ত্রুটি নিয়ে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে জরায়ুতে কোনো কারণে যদি কোনো ইনফেকশন থাকে, টর্চ স্ক্রিনিং আমরা করে থাকি, টক্সোপ্লাজমা, তারপর হচ্ছে রুবেলা, দেন ক্লাইমিডিয়া, এইসব ইনফেকশন থাকলেও অনেক সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে। 3 নম্বর কারণটা হচ্ছে যদি মায়ের কোনো ডিজিজ থাকে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড ডিসঅর্ডার, অতিরিক্ত হচ্ছে লুপাস সিনড্রোম, প্রেশার, এইসব কারণে অনেক সময় দেখা যায় গর্ভপাত হয়। এছাড়া জরায়ুতে যদি কোনো সমস্যা থাকে, হতে পারে সেটা ফাইব্রয়েড, হতে পারে জরায়ুটাই ম্যালফর্মেট, অর্থাৎ বাইকর্নেট ইউটেরাস, ইউনিকর্নেট ইউটেরাস, অথবা জরায়ুর ভিতরে পর্দা আছে, সেপ্টেড, এসব কারণেও দেখা যায় অ্যাবর্শন হয়ে যেতে পারে। এছাড়াও অন্যান্য কিছু কারণ আছে, যেমন মায়ের হচ্ছে ওবেসিটি, স্মোকিং, দেন হচ্ছে ভারী কাজ করা, জার্নি করা, সহবাস করা, এইসব কারণেও অনেক সময় প্রথম দিকেই অ্যাবর্শনের ঝুঁকি হিসেবে কাজ করে। তো আমাদের কাজ হচ্ছে যারা হচ্ছে প্রথম কনসেপ্ট করবে, অবশ্যই তারা প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার সাথে সাথে একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হবে। বাচ্চাটা ঠিকমতো বসেছে কিনা একটা বুকিং আলট্রাসোনোগ্রাফি করে দেখবে, এবং একটা থরো ইভ্যালুয়েশনের জন্য রুটিন কিছু চেক আপ আছে, সেগুলো তারা করে ফেলবে। এবং একটু প্রথম 3 মাস একটু বিশ্রামে থাকবে, তাদের রুটিন লাইফ টাকে রিল্যাক্স লাইফ করবে, এবং এটি হেলদি ফুড হ্যাবিটে তারা চলে যাবে। রাত্র 11টা-12টার মধ্যে ঘুমাবে, সকাল 7টায় উঠবে, এবং প্রথম 3 মাস স্বামী সহবাস থেকে যতটা সম্ভব দূরে থাকবে। আর যাদের বারে বারে এই ঘটনা হচ্ছে, তাদের ক্ষেত্রে কারণ ইভ্যালুয়েশনটা খুবই জরুরি, তাদের থরো স্ক্রিনিং করাতে হয়। স্ক্রিনিং করে যদি কোনো কারণ আইডেন্টিফাই করা যায়, সেই কারণটাকে হচ্ছে দূর করা দরকার। অনেক সময় যাদের মধ্যবর্তী সময়ে অ্যাবর্শন হয়, সেক্ষেত্রে আমরা সার্কলেস অপারেশন করে থাকি, অর্থাৎ জরায়ুর মুখটাকে আমরা একটা সুতা দিয়ে বেঁধে দেই। এটা খুব একটা ভালো পদ্ধতি। যাদের মধ্যবর্তী সময়ে অ্যাবর্শন হয়, অ্যাবর্শন প্রতিরোধের জন্য আমরা দেখা যায় আবার ডেলিভারির আগে ওই সুতাটা কেটে দিই, এবং হচ্ছে বাচ্চা টিকে যায়। তো আমরা অনেক IVF বেবিদের ক্ষেত্রেও কিন্তু এই সার্কলেস অপারেশনটা করে থাকি, যাতে করে তাদের অ্যাবর্শনটা না হয়। তবে অনেক ক্ষেত্রেই কিন্তু বারে বারে মিসক্যারেজের কোনো কিন্তু কারণ খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা কিছু ইম্পেরিক্যাল থেরাপি দিয়ে থাকি, যেমন হচ্ছে প্রোজেস্টেরন থেরাপি, ইনজেকশন কার্ডিনেস, অ্যাসপিরিন, এই জাতীয় ওষুধ আমরা অনেক সময় প্রেসক্রাইব করে থাকি। অথবা তাদের যে ক্রোমোরবিডিটিগুলো থাকে, যেমন থাইরয়েড ডিসঅর্ডার, থাইরয়েড, ডায়াবেটিসের ক্ষেত্রে ব্লাড সুগারটা কন্ট্রোল করা, ওয়েট বেশি থাকলে ওয়েটটা কন্ট্রোল করা, পিসিওস থাকলে পিসিওসটাকে ঠিক করে নেওয়া, স্মোকিং বা আনহেলদি ফুড হ্যাবিট থাকলে সেগুলোকে অ্যাভয়েড করা, এসব করলে অনেক সময় অনেক ভালো রেজাল্ট আসতে পারে। তারপরেও হচ্ছে আল্লাহর রহমত, কর্ডিয়াল লাভ অ্যান্ড কেয়ার, এবং হচ্ছে পেশেন্টের ধৈর্য অনেক সময় বারবার মিসক্যারেজের পরও একটি সন্তানের মুখ দেখতে পারে। তবে আমাদের অ্যাডভাইস হচ্ছে এটাই যে যারা কনসেপ্টটা যদি বা প্রেগনেন্সিটা যদি প্রি প্ল্যান্ড হয়, তাহলে কিন্তু এ ধরনের ঝুঁকি অনেক কম থাকে। অর্থাৎ প্রি কনসেপশনাল কাউন্সিলিংয়ে যদি আপনি আগে থেকেই ঢুকে যান, প্রেগনেন্সি 3 মাস আগে থেকে যদি আপনি ডক্টরের শরণাপন্ন হন, এবং বেসিক পরীক্ষা নিরীক্ষা এবং মেডিকেশনটা যদি আপনি শুরু করেন, তাহলে দেখা যায় গর্ভপাতের ঝুঁকি অনেক কমে আসে, এবং অ্যাবর্শনটা হয় না বললেই চলে, কারণ আপনার রিস্ক ফ্যাক্টরগুলো আগে আইডেন্টিফাই হয়। তাহলে আমার পরামর্শ হচ্ছে, যারা বাচ্চা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই প্ল্যান করে 3 মাস আগে একজন গাইনি কনসালটেন্টের শরণাপন্ন হয়ে প্রি কনসেপশনাল কাউন্সিলিংয়ে ঢুকে দেন হচ্ছে বেবি
প্ল্যানিং করবেন, তাহলে দেখা যাবে আপনি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে দূরে থাকতে পারবেন এবং একটি সুন্দর সুস্থ বাচ্চা সবাইকে উপহার দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।